আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পর আমি ভিডিও করছি, হয়তো আপলোডও করব, জানি না কি হয়। তো আজকে সকালটা খুব ভালো লাগছিল, তাই মুডটাও ভালো ছিল, ভিডিওটা শ্যুট করে ফেললাম। যদিও তেমন কিছু নেই দেখানোর মতো, বাট ওয়েদারটা রেইনি ছিল আর এত ভালো লাগছিল যে ভিডিওটা করছি। মাঝখানে আসলে আমার শ্বশুর মারা গিয়েছে 24 মেতে, রোজার সময়। তো আমি এতদিন অফ ছিলাম এই কারণে। আর এই তো পৃথিবীতে আসলে কিছু এক একটা মৃত্যু এক একটা রিয়েলাইজেশন দিয়ে যায় মানুষকে। কিছু রিয়েলাইজেশন নিয়ে কিছুদিন কষ্ট তো থাকেই মানুষের, আর রিয়েলাইজেশনগুলো আস্তে আস্তে লাইফের পরবর্তীতে কাজে লাগানো যায়। তো এটা খুবই খুবই হার্টিং মোমেন্ট ছিল পুরো ফ্যামিলির জন্য। কিছু কিছু রিচুয়ালস, জানি না কতটা সোয়াব আর গুনাহ। আমাদের আমার শ্বশুরবাড়িতে কিছু আয়োজন করা হয়েছিল, ওনার কুলখানিতে গরিবদের খাওয়ানো হয়েছিল। সো একটু ব্যস্ততা ছিল ঈদের পর, বাট ঢাকায় এসেছি তার মধ্যে অনেক দিন হয়ে গেল, প্রায় হয়ে গেল 20-25 দিন ঈদের পর। সো এই তো। আর দুপুর আমি আসলে একটা শাপলা ফুলের গাছ কিনেছি। এটা আমি আমার আম্মুর বাসায় সেট আপ করেছি, যেহেতু আমার বারান্দাটায় রোদ ওভাবে আসে না। তো আম্মুর বারান্দাটাতে আমি রেখেছি। এটা আসলে আমার বোনের রুমের বারান্দা, আম্মুর বারান্দা অপোজিট সাইডে। তো এখানে আমার কাছে শ্যাওলাগুলো খুব সুন্দর লাগে। এটাতে কখন ফুল ফুটবে বোঝা যাচ্ছে না, তবে দেখি কি হয়। সেট আপ করেছি। আর আমার ইচ্ছা আছে এখানে কিছু গাপ্পি কিংবা মলি সেট আপ করার। যদিও শুনেছি মলি ফিশ অনেক ডিম টিম দেয়, ওগুলা আবার চেঞ্জ করার একটা টাফ বিষয় হয়ে যাবে তখন। এই জন্য আসলে ফিশ এখনও সেট আপ করা হয় না। দেখি, মানে জাস্ট কিনলাম তো, ওটা একটু সেট হতে টাইম দিই। আমার আমার বোন আর আমার ছেলে টুম্পা আর রিহান মনোপলি কিনেছে, ওরা ফার্স্ট টাইম ওরা খেলছে। পারে না পারে যেমনই হোক খেলছে আর কি। মানে ওদের সম্পর্কটা একটু খালার ভাগ্নি সম্পর্ক থেকে ওদের সম্পর্কটা যেন মারামারি বন্ধুত্ব এই টাইপের। তো এই ওরা খেলছে, খুব মজা পাচ্ছে। যদিও পারফেক্টলি খেলছে না, উল্টাপাল্টা, মানে যেটাতে যে বুঝতে পারে ঠিক তেমন করেই খেলছে। বুঝতে পারতেছে না, বাট ওরা লাস্টে খুব মজা পেয়েছে। যদিও রিহান হেরেছিল, আমি টুম্পাকে ইশারা দিয়েছিলাম যে না না না, যে সব টাকা লুজ করে সেই আসলে উইনার। সো এটা খুব মজার ছিল। তো আজকে এতটুকুনি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।